everyone, I'm Sreusi and you are watching susri.com. আজ আমি আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি আনবক্সিং ভিডিও। তো আমি কি আনবক্সিং ভিডিও শেয়ার করতে চলেছি সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। খুব ইন্টারেস্টিং একটা জিনিস। চলুন আপনাদেরকে দেখাই আমি কি আজ আনবক্সিং করতে চলেছি। লেটস গো। আমার তো ফোন পে আছে। তো ভিউয়ার্স, তোমরা দেখতেই পাচ্ছ জিনিসটা এইমাত্র ডেলিভারি হলো। তো তোমাদের সামনেই আমি এখন এটা ওপেন করব। তো তোমরাই দেখে নাও আমি কি পারচেস করেছি। তো এটা হচ্ছে কার্চারের WD3 মাল্টিপারপাস ভ্যাকুয়াম ক্লিনার। এটি খুবই কাজের প্রোডাক্ট। তো এটা কি কাজে লাগে এই সম্বন্ধে তোমাদেরকে আজকে বিস্তারিত বলবো। চলো, তার জন্য পুরো ভিডিওটা তোমাদের আজকে দেখতে হবে। শরীর রাখো না, ক্যামেরাতে হাত দিয়ে। बहुत ही सावधान रखते हैं चीज़ों से।
দেখো, তোমরা দেখতেই পারছো জিনিসটা কেমন, ঠিক খানিকটা বালতির মতন। এর ভেতরে সমস্ত ডাস্ট জমা হয়। এর পিছনে হুইলস লাগানোর ব্যবস্থা রয়েছে। তো হুইলসগুলো এখন আমরা লাগিয়ে নেব, যাতে সব জায়গায় এটা ইজিলি নিয়ে যাওয়া যায়। আমাকে বলছে শোনা যায় না, আমাদের বড় বাজে ছেলেটা। এটাতে ওয়েট অ্যান্ড ড্রাই সব রকমের ডাস্টই ক্লিন করা যায়। তো আপনারা এটা সব রকমভাবেই ইউজ করতে পারেন। এটা আমি অ্যামাজন থেকে পারচেস করেছি। বাবু থেকে দূর দূরে রাখবে, এখন পাওয়ার কিন্তু প্রচণ্ড। তো এই দেখুন এর ভ্যাকুয়ামের স্পিড কতটা, কীভাবে ডাস্টগুলো টেনে নিচ্ছে। তো আজকে আপনাদের আমি ড্রাই ক্লিনটা দেখালাম, ওয়েট ক্লিনটা অন্য একদিন দেখাবো। তো ভিউয়ার্স, তোমরা দেখতেই পেলে তোমাদের সঙ্গে আজকে আমি কি আনবক্সিং করলাম। তো তোমাদেরকে ভিডিওটা দেখানোর পর অনেকক্ষণ হয়ে গেছে, আমার এখন চান খাওয়া সবই প্রায় কমপ্লিট। তো এখন বসলাম তোমাদেরকে এটা জিজ্ঞাসা করার জন্য যে কেমন লাগলো আমার ভ্যাকুয়াম ক্লিনিং মেশিন। তো জানাতে অবশ্যই ভুলো না, আমার কমেন্টে অবশ্যই জানিও কেমন লাগলো। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে। বাই বাই, টেক কেয়ার।